ওয়েলকাম টু এসএনপি আর্ট ওয়ার্ল্ড। আজ আমরা কলকাতা থেকে কুলগাছির একটি ছোট্ট বাইক রাইডে আমরা বেরোচ্ছি। তো আমাদের সমস্ত রাইডিং গিয়ার সমস্ত রেডি হয়ে গেছে, চলুন রাইডিংটা এনজয় করা যাক। আমাদের রাইডিংটি শুরু হলো ভোর 5টায়। আমরা এখন কল্যাণী রোড ধরে যাব বড়জাগুলিয়া হয়ে, সেখান থেকে রানাঘাট থেকে বাতকুল্লা হয়ে কৃষ্ণনগরের রাস্তা দিয়ে ভেতর দিয়ে আমরা পৌঁছে যাব কুলগাছি। চলুন রাইডিংটি এবং জার্নিটি এনজয় করা যাক। আমরা কাঁচরাপাড়া পার করে হরিণঘাটার দিকে পৌঁছে গেছি। এখন বাজে প্রায় 6টার কাছাকাছি। তো রাস্তাটা যা ছিল প্রায় পুরো রাস্তাটাই ধরতে গেলে অফরোডিং করতে করতে আসতে হলো। রাস্তার অবস্থা খুবই খারাপ, তাই আমরা কোনো তাড়াহুড়ো করছি না, একদম ধীরে ধীরে আস্তে আস্তে যাচ্ছি। বড়জাগুলিয়া ক্রস করতে না করতেই আমাদের শুরু হয়ে গেছে লরি ট্রাকের জ্যাম। বিশাল বড় জ্যাম, এবং রাস্তার অবস্থা তো দেখতেই পাচ্ছেন, খুবই খারাপ অবস্থা রয়েছে। রাস্তায় নানা দিকে কনস্ট্রাকশনের কাজ চলছে, সে কারণে আরও খারাপ অবস্থা। আমরা পাশ কাটিয়ে যতটা পারছি যাওয়ার চেষ্টা করছি, দেখি কতদূর যাওয়া যায় এইভাবে।
এই জাম পেরোতে পেরোতে আমাদের একটু খিদে পেয়ে গেল। তো খিদে পাওয়ার সাথে সাথে আমরা একটা রেস্টুরেন্টে ঢুকলাম, কিন্তু এই রেস্টুরেন্টে প্রথমে যেটিতে ঢুকলাম এটাতে কোনো খাবারই তখন রেডি হয়নি, খুব সকাল ছিল 7টার দিকে। তাই আমরা আবার নতুন একটি রেস্টুরেন্টের খুঁজে বেরিয়ে রানাঘাটের কিছুটা আগে হাইওয়ের পাশে আমরা একটি রেস্টুরেন্ট পেলাম, নিউ প্রিয়া ধাবা। এখানে আমরা প্রায় 25 থেকে 30 কিলোমিটার অফরোডিং করতে করতে জ্যাম পেরিয়ে আমরা রানাঘাট ক্রস করে এবার বাতকুল্লার দিকে যে রোডটিতে ঢুকলাম। এই রোডটি একটু ভালো আগের তুলনায়, এবং এই রোডটিতে একটু গাড়ির চলাচল বেশি, কিন্তু রোডটি অতটা অফরোডিং বা ভাঙাচোরা নয়, রোডটি ভালো রোড। তাই এই রোডটিতে আমরা জার্নিটাকে এনজয় করি। আমরা শেষমেশ পৌঁছে গেছি আমাদের গন্তব্যে কুলগাছিতে। আমাদের ভাইকাম বন্ধু সুকান্ত আমাদেরকে গাইড করে নিয়ে যাচ্ছে তাদের গ্রামের রাস্তা দিয়ে। তাদের বাড়িতেই আমাদের ডেস্টিনেশন, সেখানে গিয়ে আমরা একটু রেস্ট নেব। তো আমরা পৌঁছে যাই সকাল 9টার মধ্যে, কিন্তু ওই জ্যাম ট্যাম এসবের কারণে আমাদের একটু লেট হলো, আমরা 10টা বেজে গেল পৌঁছতে। তো জার্নিটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আমাদের চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। প্লিজ ভালো থাকবেন অ্যান্ড টেক কেয়ার।